I am Bosinjit. Welcome back to my channel, guys. So today I am going to discuss about CPU practical. আমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে CPU প্র্যাকটিক্যালসের ওপরের এই ভিডিওটা হবে। তো কি আমাদের এজেন্ডা আজকে আমাদের CPU প্র্যাকটিক্যালসে দেখে নিই। তো ফার্স্ট আমাদের দেখতে হবে যে হাউ টু নো ইউর CPU ক্লক মাল্টিপ্লায়ার। CPU ক্লক মাল্টিপ্লায়ারটা আমি আগের দিনই বলেছিলাম যে সিপিউর যে ক্লক স্পিড আছে সেই ক্লক স্পিডের ওপর নির্ভর করে। সিপিইউ ক্লক মাল্টিপ্লায়ার কীভাবে দেখবেন, সিপিইউ জেড বলে একটি অ্যাপ্লিকেশান আছে, এই সিপিইউ জেডটা আমি ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো কীভাবে এটা ডাউনলোড করতে হবে। তো সিপিইউ জেড থেকে দেখতে পাচ্ছেন যে ক্লকসের আন্ডারে এখানে মাল্টিপ্লায়ার আছে। তো এই মাল্টিপ্লায়ারটা ইনক্রিজ করছে, ডিক্রিজ করছে। তো এই ক্লক স্পিডের উপর নির্ভর করবে ক্লক যে আপনার যে প্রসেসরের যে বেস স্পিড, যে 3.5 গিগাহার্জ, 2.5 গিগাহার্জ, 1.5 গিগাহার্জ, ওর ওপর নির্ভর করবে এই ক্লক মাল্টিপ্লায়ারটা। এই ক্লক মাল্টিপ্লায়ার যত ইনক্রিজ করবে তত আপনার কম্পিউটারে যে প্রসেসিং পাওয়ার আছে সেই প্রসেসিং পাওয়ার ইনক্রিজ করবে। আর একটা আপনার অ্যাপ্লিকেশান আছে যে Geekbench 5, এই Geekbench 5 সফটওয়্যারটা ইনস্টল করলে আপনারা প্রসেসরের যে টোটাল বেঞ্চমার্ক সেটা আপনারা দেখতে পারবেন, ডিটেলস, কোড লেভেলস, ক্যাচি লেভেলস, টোটাল জিনিসটাই এই Geekbench যে অ্যাপ্লিকেশানটা আছে এটার মাধ্যমে দেখা যায়। তো এটা আমি ডেসক্রিপশন লিঙ্কেও দিয়ে দেবো কোনখান থেকে আপনারা ডাউনলোড করবেন Geekbench 5। তো আমরা সেকেন্ড দেখব হচ্ছে হাউ টু চেক ইফ ইউর প্রসেসর সাপোর্টস ভার্চুয়ালাইজেশন টেকনোলজি। ভার্চুয়ালাইজেশন বলেইছিলাম যে ভার্চুয়ালাইজেশনের সাহায্যে একটা কম্পিউটারে আপনার মেন ফিজিক্যাল মেশিনস, সেই মেন ফিজিক্যাল মেশিনসে মাল্টিপল অপারেটিং সিস্টেম আপনারা ইনস্টল করতে পারবেন। তো সেটা প্রসেসর ভার্চুয়ালাইজেশন থাকলেই সেটা সম্ভব। সেটা কোনখান থেকে দেখা যাবে যে আপনার সিপিইউতে ভার্চুয়ালাইজেশন সাপোর্ট করে না সেটা দেখবেন আমরা এই যে টাস্ক বার আছে, এই টাস্ক বারে রাইট ক্লিক করে টাস্ক ম্যানেজারে যাবেন। টাস্ক ম্যানেজারে গিয়ে যে প্রসেসের পাশে যে পারফরমেন্স আছে, এই পারফরমেন্সে গিয়ে দেখতে পাচ্ছেন নিচে যে ভার্চুয়ালাইজেশন এনাবেলড। আমার i3 প্রসেসর আছে, আপনাদের যে প্রসেসরে থাকুক এই ভার্চুয়ালাইজেশনটা এইভাবে দেখা যাবে। ভার্চুয়ালাইজেশনটা ইনসাইড আপনার সিপিইউর ফিচার্স। এরপরে আমাদের দেখব হচ্ছে হাউ টু চেক হোয়াট ইজ ইউর প্রসেসর ক্যাচি লেভেল। ক্যাচ মেমোরি বলেছিলাম যে ক্যাচ মেমোরি ইজ আ টেম্পোরারি মেমোরি, ইটস প্লেস বিটুইন ইউর প্রসেসর অ্যান্ড মেমোরি। তো এটা ঠিক প্রসেসর আর মেন মেমোরির মাঝখানে বসে, টেম্পোরারি হিসাবে এটা কাজ করে। তো আপনার ক্যাচি লেভেল যত বেশি হবে তত আপনার যে টেম্পোরারি পারফরমেন্স ইন বিটুইন প্রসেসরস আর আপনার মেমোরির মধ্যে, মেন মেমোরির মধ্যে যেটা র্যাম বলা হচ্ছে, তো সেটার পারফরমেন্স বাড়বে। তো ক্যাচি লেভেল এখানে দেখতে পাচ্ছেন, ক্যাচিসে যান, ক্যাচি দেখে দেখেন ক্যাচি 1, ক্যাচি 2, ক্যাচি 3, তিনটে লেভেল আছে, L1, L2, L3। তো L1, L2, L3 তিনটে আলাদাভাবে সেগ্রিগেট করা আছে। L1-এ আছে 32 কিলোবাইটস, L2-তে আছে 256 কিলোবাইটস, আর L3-তে আছে 3 মেগাবাইটস। তো তিনটে আলাদা করা আছে। এবার ক্যাচি লেভেল আপনার যত বাড়বে, আপনাদের সিপিইউতে সিপিইউ জেডটা, আপনাদের কম্পিউটারে সিপিইউ জেডটা যদি ইনস্টল করেন তাহলে দেখতে পারবেন আপনার ক্যাচি লেভেল কীভাবে ভাগ করা আছে, আপনার ক্যাচি লেভেল কটা আছে সেটাও দেখতে পারবেন। এই যে মাইক্রোসফট যে ইউটিলিটি, এখানেও আপনারা দেখতে পারবেন যে ক্যাচি লেভেল কটা আছে, L1, L2, L3 তিনটে আলাদাভাবে কাজ। এখানে আপনার প্রসেসরের যে বেস স্পিড সেইটাও দেখতে পারবেন যে আপনার প্রসেসরের বেস স্পিড কত। প্রসেসরের বেস স্পিড আরেকভাবেও দেখা যায়। আপনারা মাই কম্পিউটারে দিস পিসিতে গিয়ে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে বেস স্পিড হচ্ছে 2 গিগাহার্জ, i3 6th জেনারেশন প্রসেসর 2 গিগাহার্জ। তো আপনাদের এটা দেখতে হবে যে আমাদের প্রসেসর কী টাইপ আর প্রসেসরের জেনারেশন কী টাইপ আর তার ক্লক স্পিড কত, বুঝে গেল। এরপরে আমরা দেখব যে হাউ মাল্টি থ্রেডিং টেকনোলজি ওয়ার্কস ইন ইউর সিপিইউ। হাইপার থ্রেডিং যে টেকনোলজি আছে আপনার সিপিইউতে সেটা আছে কি না নেই। তো একইভাবে এই পারফরমেন্সতে এসে টাস্ক ম্যানেজারে এসে পারফরমেন্সে গিয়ে এই নিচের দিকে দেখবেন যে ওপেন রিসোর্স মনিটর আছে। এই ওপেন রিসোর্স মনিটরে ক্লিক করার পর সিপিইউতে যান,
এখানে দেখবেন সিপিইউ মেমোরি ডিস্ক নেটওয়ার্ক আছে। সিপিইউতে গিয়ে দেখতে পাচ্ছেন আপনার প্রসেসরে কটা কোর আছে, এখানে 4টে কোর আছে, সিপিইউ 0, সিপিইউ 1, সিপিইউ 2, সিপিইউ 3। তো হাইপার থ্রেডিং টেকনোলজি কি আর মাল্টি থ্রেডিং টেকনোলজি কি, আপনার একটা মেন ফিজিক্যাল প্রসেসর থাকবে, সেই মেন ফিজিক্যাল প্রসেসরটা সাব ডিভাইড হয়ে যাবে 4টে কোরে। i3 প্রসেসরে 4টে কোর আছে, 4টে লজিক্যাল প্রসেসর। আপনার যদি একটা প্রসেসর থাকে, সেই প্রসেসরে যদি কোনো কোড না থাকে, যদি কোড দুটো, তাহলে আপনার পারফরমেন্সটা অতটা ভালো হবে না। আপনি যদি মাল্টিপল অ্যাপ্লিকেশন অ্যাট এ টাইম রান করাতে চান, তাহলে কোর লেভেল যত ইনক্রিজ হবে, তত আপনার যে প্রসেসিং পাওয়ার তত বাড়বে। 5 নম্বর দেখব হাউ টু সিলেক্ট অ্যান্ড ইনস্টল সিপিইউ অন ইউর মাদারবোর্ড। তো ফার্স্ট দেখতে হবে যে মাদারবোর্ড আপনার সাপোর্ট করে কি কোম্পানি। আমি বলেছিলাম যে আগেরবারে যে দুটো কোম্পানি প্রসেসর বানায়, এক হচ্ছে ইন্টেল আর একটা হচ্ছে এএমডি। তো দেখতে হবে যে আপনার মাদারবোর্ডে কি সকেট আছে। সকেট বেসিক্যালি দু ধরনের হয়, আমরা মাদারবোর্ডের ডিটেলসে পড়বো, এখন বলে দিচ্ছি। একটা হচ্ছে এলজিএ আর একটা হচ্ছে পিজিএ। একটা হচ্ছে লাইন গ্রিড অ্যারে আর একটা হচ্ছে পিন গ্রিড অ্যারে। সাধারণত ইন্টেল লাইন গ্রিড অ্যারে এলজিএ প্রসেসর বানায়, আর এএমডি যেটা বানায় সেটা হচ্ছে পিন গ্রিড অ্যারে। আমরা মাদারবোর্ডের সকেট নিয়ে ডিটেলসে আলোচনা করব। এখানে বিভিন্ন রকম সকেট আছে, এলজিএ সকেট, FM2+, AM3+, এগুলো হচ্ছে পিজিএ সকেট। এবার এই প্রত্যেকটা সকেট অনুযায়ী কী কী সিপিইউ বসবে ইন্টেলের আর এএমডির, সেগুলোই এটা দেখানো হয়েছে এই ছবিটাতে। তো আমরা এই ডিটেলস মাদারবোর্ডে জানতে পারবো। তবুও এগুলো আপনারা নোট ডাউন করে রাখবেন। নোট ডাউন করে এগুলো মনে রাখতে হবে যে আপনারা যখন মাদারবোর্ড পারচেস করবেন, তারপরেই তো প্রসেসর পারচেস করবেন, আগে দেখতে হবে মাদারবোর্ডে কোন প্রসেসরটা সাপোর্ট করে। যেমন এখানে আমি একটা দেখিয়েছি www.asus.com থেকে, যেখানে ইন্টেলের সকেট কী কী ইউজ হয়, 10 জেনারেশন কোর, পেন্টিয়াম গোল্ড, সেলেরন প্রসেসর সাপোর্ট করে। তো এটা হচ্ছে আমার এলজিএ প্রসেসর, ইন্টেলের প্রসেসর এই এলজিএ সকেটে ইউজ হয়। এটা এলজিএ প্রসেসরই, এই এলজিএ ইন্টেলের প্রসেসরই এই এলজিএ সকেটে লাইন গ্রিড অ্যারে, এখানে দেখতে পাচ্ছেন লাইন, প্রত্যেকটা লাইন গ্রিড অ্যারে। এখানে একমাত্র ইন্টেলের প্রসেসরই সাপোর্ট করবে এলজিএ সকেটে। আর এটা হচ্ছে পিন গ্রিড অ্যারে। এই পিন গ্রিড অ্যারেতে হচ্ছে আপনার এএমডির প্রসেসর সাপোর্ট করবে, এখানে কোনো ইন্টেলের প্রসেসর সাপোর্ট করবে না। তবে সকেট টাইপ দেখে আপনাকে প্রসেসরটা পারচেস করতে হবে, মাদারবোর্ডে কোন সকেটটা আছে সেটা আমি মাদারবোর্ড যখন বড় বড় ডিটেলসে বলে দেবো। কিন্তু এই চার্টগুলো একবার নোট ডাউন করে রাখুন, কীভাবে কোন সকেটে কী প্রসেসর বসবে। তারপরে প্রসেসরটা কীভাবে বসানো, এই যে প্রসেসর সকেট দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন পিজিএ সকেট। এই পিজিএ সকেটটা, এই লিভারটা আছে, লিভারটা খুলে প্রসেসরটাকে লাগাতে হবে। এখানে নচ আছে, এই নচ অনুযায়ী প্রসেসরটাকে জাস্ট রেখে দিতে হবে, তারপরে লিভারটা ক্লোজ করে দিতে হবে। তারপরেই কি কাজ, তারপরে প্রসেসরের সাথে আমরা যখন প্রসেসর কিনবেন, প্রসেসরের সাথে একটা ফ্যান আসে, হিটসিং বলা হয়, হিটসিংটা বসবে প্রসেসরের উপর, তারপর ফ্যানটা বসবে। প্রসেসরের যে আপনার এই যে কাজগুলো করছেন, প্রসেসর হিট হয়, এই প্রসেসরের হিটটাকে কমানোর জন্য, মিনিমাইজ করার জন্য হিটসিং লাগে। হিটসিংয়ের কাজ হচ্ছে প্রসেসরটাকে কুলিং করা। এবার হিটসিং থেকে যে হিটটা জেনারেট হচ্ছে, সেই ফ্যানটা কী করছে, হিটটাকে এক্সস্ট করে বাইরে বার করে দিচ্ছে। তো হিটসিংয়ের পাশ দিয়ে একটা তার আছে, একটা 4 পিন ওয়্যার আছে, ঠিক ওই প্রসেসরের পাশে একটা 4 পিন জ্যাক আছে, সেই 4 পিন জ্যাকে এটাকে ইনসার্ট করে দিতে হবে। এটা বেসিক্যালি যেই পাওয়ারটা যায় আপনার 5 ভোল্ট পাওয়ার, প্লাস 5 ভোল্ট ছাড়া এই ফ্যানটা অপারেট করবে না। তো এই 5 ভোল্ট লাগালে তবেই ফ্যানটা অপারেট করবে। এটা দেখতে পাচ্ছেন বায়োস, এখানে বায়োস আমি ডিটেলসে পড়াবো। বায়োসে কি আপনার যে কোর ভোল্টেজ, সিপিইউ তো হাইয়েস্ট ভোল্টেজে সিপিইউ প্লাস 1.5 ভোল্ট, প্লাস 1.5 ভোল্ট সিপিইউ অপারেট করে। এবার এই ঠিকঠাক ভোল্টেজটা আপনার অপারেট হচ্ছে কিনা সেটা আপনি বায়োসটাকেও দেখতে পারবেন ডিটেলসটা। এবার আমরা যাবো যে ট্রাভেল শুটিং সিপিইউ ঠিকঠাক না অপারেট করলে আমাদের বাইরে থেকে প্রবলেম হতে পারে। কী কী প্রবলেম হলে সিপিইউর প্রবলেম হতে পারে? ফার্স্ট প্রবলেম হচ্ছে সিস্টেম ইজ ডেড, নো কার্সন, নো বিপ। কম্পিউটার যখন অন করে একটা আওয়াজ হয়, বিপ সাউন্ড হয়, কোনো ফ্যান ঘুরছে না। তাহলে কী কী কারণে আপনাকে নোট ডাউন করতে হবে যে কী কী কারণে এটা হতে পারে। পাওয়ার সাপ্লাই প্রবলেম, না মাদারবোর্ড প্রবলেম, না প্রসেসর প্রবলেম, না মেমোরি প্রবলেম। এবার সেই অনুযায়ী আপনাকে প্রত্যেকটা জিনিস ক্যারি করতে হবে। যেই প্রসেসর ঠিকঠাক না ইনস্টল হয় বা হিটসিং না ঠিকঠাকভাবে ইনস্টল হয়, তাহলে প্রসেসর থেকে একটা বিপ সাউন্ড হবে, আর প্রসেসর ঠিকঠাক অন হয়নি। ফ্যান ঘুরলেও, আলো জ্বললেও কোনো আপনার
পিসি স্মুথলি অপারেট করবে না। তো আজকে এই পর্যন্তই। থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মি। ইফ দিস ভিডিও ইজ সুইটেবল অর বেনিফিশিয়াল ফর ইউ দেন প্লিজ সাবস্ক্রাইব মি অ্যান্ড কমেন্ট করুন, লাইক করুন এবং কমেন্টের মাধ্যমে জানান কী প্রবলেম। সো থ্যাংক ইউ ভেরি মাচ ওয়ান্স এগেন। ভালো থাকবেন। নমস্কার।